ক্যালিফোর্নিয়ার একজন চিকিৎসক আঙুল ফোটালে হাড়ের কোনো ক্ষতি হয় কিনা তা জানার জন্য দীর্ঘ 60 বছর ধরে নিজের উপর একটা পরীক্ষা চালিয়েছিলেন। তিনি 60 বছর ধরে প্রতিদিন নিয়ম করে তার বাঁ হাতের আঙুল ফুটিয়েছিলেন, কিন্তু ডান হাতের আঙুল ফোটাননি। এত দীর্ঘ পরীক্ষার ফল কি হয়েছিল? 60 বছর পর তার ডান হাতের আঙুল আর বাঁ হাতের আঙুলের মধ্যে কি পার্থক্য দেখা গিয়েছিল? এর উত্তর আপনারা আজকের ভিডিওটিতে পেয়ে যাবেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আঙুল ফোটাতে তো ভালোই লাগে, হোক তা স্বাভাবিকভাবে কিংবা মজা করে। অনেক সময় ছোটরা আঙুল ফোটানো নিয়ে প্রতিযোগিতাও করে থাকে। তাই আঙুল ফোটানো আমাদের সবার একটা পরিচিত অভ্যাস। শুধু যে আঙুল ফোটালেই শব্দ হয় তা কিন্তু নয়, এছাড়াও বিভিন্ন কাজকর্ম করার সময়, চলাফেরা করার সময় কিংবা ব্যায়াম করার সময় হাঁটু, কুনুই, গোড়ালি সহ শরীরের বিভিন্ন অঙ্গে সংঘর্ষের ফলে শব্দ হয়ে থাকে। অনেকের ধারণা আঙুল মোচড়ানোর সময় হাড়ে হাড়ে ঘষা লেগে শব্দ হয়। ব্যাপারটা কিন্তু সেরকম নয়। আসলে হাড়ের মধ্যে ঘষা লাগে না। আমরা যখন আঙুল ফোটাই, আঙুলগুলোকে সাধারণত এমন পরিমাণে বেন্ডিং করি যেটা সাধারণভাবে আঙুলের পক্ষে নেওয়া সম্ভব হয় না। আমাদের জয়েন্টগুলোর চারপাশে এক ধরনের ফ্লুইড থাকে, যেটাকে বলা হয় সাইনোভিয়াল ফ্লুইড। যখন আমরা আঙুলগুলোকে তাদের স্বাভাবিক অবস্থা থেকে সরিয়ে আনি, এই ফ্লুইডে এক ধরনের ভ্যাকুয়াম সৃষ্টি হয় এবং একটা বাবল তৈরি হয়, যেটা একদম সাথে সাথেই ভেঙে যায়। আর এই বাবল ফাটার শব্দটাই হচ্ছে আঙুল ফাটানোর পরের শব্দের উৎস। অর্থাৎ আঙুল ফাটলে যে শব্দ হয় সেটা হাড়ে হাড়ে ঘষার শব্দ নয়, এটা একটা বাবল ফাটার শব্দ, যেটা আপনার আঙুলের মধ্যেই থাকে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আঙুল ফোটালে আমাদের কি কোনো ক্ষতি হতে পারে? আমরা যখন প্রয়োজনের অতিরিক্ত আঙুল ফোটাই, তখন অস্থিসন্ধির অভ্যন্তরীণে থাকা আর্টিকুলার কার্টিলেজের ক্ষয় বাড়তে থাকে। এটি পরে আমাদের অস্টিও আর্থারাইটিসের দিকে ঠেলে দিতে পারে। এতে আঙুলের জোড়ায় ব্যথার সৃষ্টি হয়, কখনো কখনো আঙুলের জোড়াগুলি ফুলে উঠতে পারে, আঙুল নাড়াতে কষ্ট হয়, ব্যথার জন্য হাত মুঠো করতে পারা যায় না, হাত দিয়ে কোনো কিছু ধরতে পারা যায় না, এমনকি রোগী হাত দিয়ে খাবার খেতেও পারে না। তাছাড়া যারা আগে থেকেই আর্থারাইটিসে ভুগছেন, যাদের বয়স 50-এর বেশি, যাদের অস্টিওপোরোসিস বা হাড়ের সমস্যা আছে, হাড়ের ঘনত্ব কমে গেছে, তারা আঙুল ফোটালে ফ্র্যাকচার হতে পারে বা আঙুলের হাড় ভেঙে যেতে পারে। তাই এই বিষয়ে সচেতন থাকা জরুরি। এবার আসা যাক ক্যালিফোর্নিয়ার ওই চিকিৎসকের 60 বছরের পরীক্ষার কথায়। তার নাম ছিল আনগার। তিনি 60 বছর ধরে প্রতিদিন শুধু নিজের বাঁ হাতের আঙুল ফুটিয়েছিলেন, কিন্তু ডান হাতের নয়। এত দীর্ঘ পরীক্ষার ফল কি হয়েছিল? তার ডান হাত আর বাঁ হাতের আঙুলে কি কোনো পার্থক্য দেখা দিয়েছিল? তো চলুন এর উত্তর জানা যাক। আসলে দুই হাতের মাঝে কোনো পার্থক্যই খুঁজে পাননি ডক্টর আনগার। অর্থাৎ দীর্ঘ 60 বছর ধরে আঙুল ফোটানো সত্ত্বেও কোনো পার্থক্যই হয়নি তার দু হাতের আঙুলের মধ্যে, আর আঙুলগুলো সম্পূর্ণ স্বাভাবিক ছিল। এরপরেও সতর্ক থাকতে বিনা প্রয়োজনে আঙুল ফোটানো থেকে বিরত থাকাই ভালো। আর আঙুল ফোটালেও অতিরিক্ত ফোটানো একেবারেই উচিত নয়। তাই এ বিষয়ে অবশ্যই আপনারা এরপর থেকে সতর্ক থাকবেন। আপনারও কি আঙুল ফোটানোর অভ্যাস আছে? তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Pretty lies, look me in the face, tell me that you love me, even if it's fake.